আহ, বহুদিন ছাগল মাংস খাইনি, আজ ছাগল খাবো, তা আবার গোটা। ওই তো ওখানে দুটো দাঁড়িয়ে আছে, না যায়, কচি পাটাটাই খায়। হাম, প্যাঁ, প্যাঁ, প্যাঁ। কি হলো রে, তুই চিল্লাচ্ছিস কেন? ও বাবা, ওই কুমিরটা তোর বাচ্চাটাকে খেয়ে নিয়েছে। ঠিক আছে ঠিক আছে, তুই দাঁড়া, আমি এক্ষুনি আসছি। ভাই ভাই, কোথায় গেলি ভাই? রে ভাই, কি হয়েছে? আরে ছাগলের বাচ্চাটাকে একটা কুমির এসে খেয়ে নিয়েছে। কি বলছিস কি? চল চল, কোথায় গেল আমার এই বন্দুকটা? পেয়েছি, চল। আচ্ছা তুই খেয়ে নেওয়া, দাঁড়া দেখাচ্ছি। ঢার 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 ঢার। দিলাম তো মেরে।